নেকড়ে ও সারস। একদিন নেকড়ে তার দুপুরের খাবারে মাছ খাচ্ছিল। হঠাৎই একটা বড় কাঁটা তার গলায় আটকে গেল। সে সেটা বার করার চেষ্টা করতে থাকলো, কিন্তু সে কিছুতেই সেটা বার করতে পারল না। এবার বাজেভাবে তার ব্যথা করতে লাগলো। তারপর সে সাহায্যের জন্য দৌড়তে লাগলো। রাস্তায় তার ভাল্লুকের সাথে দেখা হলো। সে ভাল্লুককে জিজ্ঞাসা করলো যে আমাকে একটু সাহায্য করবে, আমি তোমার জন্য সব কিছু করব। ভাল্লুক বলল, আমি ভালোবাসতাম করতে, কিন্তু আমার পাঞ্জাটা এতই বড় যে আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। তারপর দেখা হলো শিয়ালের সাথে। সে শিয়ালকে বলল, তুমি আমাকে একটু সাহায্য করতে পারবে, আমার খুব ব্যথা করছে। শিয়াল বলল, তোমার মুখ খোলো। তখন সে দেখল কাঁটাটা গলার অনেক ভেতরে আছে এবং সে সেটা বার করতে পারবে না। তারপর তার দেখা হলো একটা সারসের সাথে। সে তাকে বলল, হে আমার বন্ধু, আমাকে একটু সাহায্য করো, মাছের কাঁটাটা আমার গলার থেকে বার করে দাও। আমি তোমাকে সব কিছু দেব, যেটা তুমি চাইবে। সারস নেকড়েকে বলল, নিজের মুখ খোলো, যতটা বড় করতে পারো। তারপর সারস তার লম্বা ঠোঁট ভেতরে ঢোকালো আর খুব তাড়াতাড়ি কাঁটাটা বার করে নিয়ে আসলো। সারস বলল, হে বন্ধু, তুমি আমাকে বলেছিলে তোমার সাহায্য করে দিলে আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে, তাহলে কোথায় আমার উপহার? তারপর নেকড়ে খুব জোরে হাসলো এবং বলল, তুমি আগেই তোমার উপহার পেয়ে গেছো। তুমি তোমার মাথা একটা নেকড়ের মুখে দিয়েছো, আর এখনো তুমি জীবিত আছো, যেটা সব থেকে বড় উপহার তোমার। এর থেকে আমরা কি শিখলাম? তোমার সব সময় তাদেরকেই সাহায্য করা উচিত যারা তার যোগ্য।